চ্যালেঞ্জ। প্রথমেই সকালে উঠে প্রতিদিনের মতো খেয়ে নিলাম কিছু ড্রাই ফ্রুট, দেন ব্রেকফাস্টে খেয়েছিলাম একটা ডিম সেদ্ধ। আর বেলার দিকে মা এই আমটা কেটে দিয়েছিল, আর এই আমটা ছিল আমাদের বাড়ির গাছের হিমসাগর আম। দেন আজকে লাঞ্চে নিজের জন্য বানিয়েছিলাম সেজন রাইস। দারুণ খেতে হয়, শুধুই খাওয়া যায়, আমার কোনো তরকারি লাগে না। তাও মা জোর করে একটুখানি পটলের তরকারি আর ডাল সেদ্ধ দিয়েছিল। দেন বিকালবেলা উঠে খেয়ে নিয়েছিলাম এই ভ্যানিলা ফ্লেভারের কাপ আইসক্রিমটা। দেন আজকে রাত্রির ডিনারে মা বানিয়েছিল হাক্কা নুডলস। ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালোই লেগেছিল। দ্যাটস ইট ফর টুডে। আর আমার এই চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। বাই।